একই দিনে 5টি পুরের সাথে দেখা আসলে এটি অন্যরকম একটা বিষয়। তো বিষয়টি আসলে বিস্তারিত বলবো, আশা করি ভিডিওটি পুরোপুরি দেখবেন। মোবাইল রিপেয়ারিংয়ের ভিডিও অনেক দিন যাবতই দেখছেন, তবে আমারও জীবনে এরকম একটি ঘটনা বা একই দিনে এরকম 5টি পুরের সঙ্গে আমার দেখা হবে এটি আমি ভাবতে পারিনি। তো যা হোক, আজকের এই ফোনটি পাঠিয়েছেন কুরিয়ার সার্ভিসে, পোকো X3 Pro। এটি রিপেয়ার করব, ডেড কন্ডিশনে আছে। আমি আগে দেখে নিই এই ফোনটির কন্ডিশন কি। এটি অন্যান্য ফোনের চেয়ে আমি দেখতে পাচ্ছি নর্মাল যে রিডিং থাকে 0.01 সেরকম নয়, এটি 0.6 লোডিং টানছে। আসলে আমার কাছে একটু সন্দেহ লাগছে, এটি যেহেতু একটু ভিন্ন সিগন্যাল আমি পাচ্ছি। আমি ফোনটি আগে দেখব। আর চার্জিংয়ের লোডিং ব্যতিক্রম থাকলেও যেহেতু ফোনটি ইনটেক রয়েছে, আমি অনেক আশাবাদী যে ফোনটি রিপেয়ার হবে। তো তারপরেও এই ধরনের ফোনগুলো আমি প্রতিনিয়ত রিপেয়ার করছি। অনেকেই অনেক বিশ্বাস আস্থা নিয়ে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে ফোন পাঠাচ্ছেন। আর যে ফোনগুলো একদমই খোলা হয়নি, আমি প্রথম খুলছি, সেই ফোনগুলোর ক্ষেত্রে আমি কিন্তু 99% গ্যারান্টি দিচ্ছি যে ফোনগুলো ঠিক হবে। তো পর্যাপ্ত ব্যাটারিতে চার্জ রয়েছে, কিন্তু তারপরে ফোনটি অন হচ্ছে না। পাশাপাশি আমার রিডিং দেখে মনে হচ্ছে এলইডি ব্লিঙ্ক করছে, বাট ফোনটি রান হচ্ছে না। এমতো অবস্থায় আমরা সাধারণত র্যাম থেকে যে প্রবলেমগুলো পেয়ে থাকি এরকম হতে পারে, কিন্তু র্যাম যদি ডিসকানেক্টেড থাকে সেক্ষেত্রে চার্জিংয়ের লোডিং কিন্তু 0.1 অথবা 0.2 থাকতে পারে, কিন্তু সেখানে 60 মিলি অ্যাম্পিয়ার চার্জিং লোডিং নেওয়ার বিষয়টি আমার কাছে একটু ব্যতিক্রম মনে হয়েছে। এরপরেও আমি সিপিইউ রিবোলিংয়ের দিকেই আগাবো। আশা করি আমার প্রবলেমটি সলভ হবে। আশা করি সঙ্গেই থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। আর যারা চ্যানেলটি আজকেই নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার শখের যে ডিভাইসটি রয়েছে হতে পারে সেটির কোনো ব্যাপারে আমি আপনাকে হেল্প করতে পারবো। তো আজকে যে পোকো X3 Pro প্রসেসরটি রিবোলিং করব, এর প্রথমে কিন্তু আমি র্যামটি রিমুভ করে নেব। তো স্টেপ বাই স্টেপ যে কাজগুলো আমি করে থাকি আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। পাশাপাশি আমি যে বিষয়টি বলছিলাম 5 পুরের সঙ্গে দেখা, আসলে সকালবেলা থেকেই আমার কাছে 5জন ক্লায়েন্ট এসেছেন যারা সরাসরি চলে এসেছেন। আর আজকে এই যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বেশ কিছু ফোন এসেছে, সেগুলো কাজ করছি। তো আমার কাছে আজকে যারা অতিথি এসেছেন তারা একজন এসেছেন গাজীপুর থেকে, গাজীপুর থেকে 2জন এসেছেন, ওনারা বাইকে এসেছেন। এবং কি মধুপুর থেকে এসেছেন একজন, এবং গোপালপুর থেকে এসেছেন একজন, এবং সুদূর দিনাজপুর থেকে এসেছেন একজন, আর জামালপুর থেকে এসেছেন একজন। তো এই সব মিলিয়ে 5টি পুর, জামালপুর, মধুপুর, গাজীপুর, গোপালপুর এবং দিনাজপুর। আসলে আমার কাছে খুব অদ্ভুত লেগেছে, যে কারণে ভিডিওটি শেয়ার করলাম এবং আপনাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করলাম। কারণ আপনারা আপনাদের শখের ডিভাইসটি সুন্দরভাবে রিপেয়ার করার জন্য অনেক কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে আমার কাছে আসেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যারা কুরিয়ার সার্ভিসে আমার কাছে ফোন পাঠাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নিশ্চিন্তে ফোনগুলো পাঠিয়ে দিতে পারেন এবং কি নিশ্চিন্তে থাকতে পারেন। আর আমার কাছে যে প্রবলেমগুলো সলভ করার জন্য আমি চেষ্টা করে থাকি, আমি সর্বোচ্চ আন্তরিকতার সাথে প্রত্যেকটি ফোন রিপেয়ার করার চেষ্টা করে থাকি। আর বর্তমানে শুধু প্রসেসর রিবোলিংয়ের যে কাজগুলো, যে প্রবলেমগুলো হচ্ছে, এই কাজগুলো নিয়ে কাজ করছি। এবং কি সেই ফোনগুলো যদি আপনার ইনটেক থাকে, কোথাও দেখানো না হয়ে থাকে, সেই ফোনগুলো নিচ্ছি। কারণ প্রতিনিয়ত এরকম ফোন আসে যারা রিপেয়ার করে ব্যর্থ হয়েছেন বা বিভিন্ন প্রবলেম ফেস করছেন, অনেকে মাদারবোর্ড খুঁজছেন। আসলে এই প্রবলেমগুলো কারণ হচ্ছে যে প্রসেসরের যখন কাজটি করতে যান তখন কিন্তু এই প্রসেসর রিবোলিংয়ের সময় সামান্যতম যেটি দেখে আপনি বুঝতে পারবেন না, যেটির আইসির ফিজিক্যাল ড্যামেজ এমন রয়েছে যেটি দেখেও বোঝার উপায় নেই, আইসিটি ড্যামেজ হয়ে যায়। সেখানে অনেক কিছু বিষয় থাকে। তো এই বিষয়গুলো সতর্ক করি কারণ আপনাদের ভালোর জন্য, আপনাদের উপকারের জন্য। আপনারা যদি এই শখের ডিভাইসটি ইউজ করে থাকেন তাহলে আপনারা অবশ্যই যখন এটির প্রসেসর রিবোলিং বা কোনো হার্ড কোনো কাজ করতে যাবেন, এটি কিন্তু অনেক সেন্সিটিভ কাজ এবং সেটি অনেক ঝুঁকিপূর্ণ কাজ। অতএব এই কাজগুলো করার আগে ভেবেচিন্তে কাজ করাবেন। আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো টেকনিশিয়ান রয়েছেন যারা এই কাজগুলো করছেন, প্রতিনিয়ত রেগুলার কাজ করেন। এবং অনেকে আছেন নতুন প্র্যাকটিস করছেন, তাদের ব্যাকগ্রাউন্ড চেক করবেন কতদিন যাবত এই কাজগুলো করছেন। তো আমার প্রসেসর রিবোলিং করলাম, র্যাম রিবোলিং করলাম, বাট ফোনটি তো অন হচ্ছে না। এরকম খুবই কম হয়, তারপরেও আমি একটু দেখে নিচ্ছি কেন অন হচ্ছে না। চার্জিংয়ের লোডিং নেই, 0.01, মনে হচ্ছে র্যাম প্রবলেম,
যাই হোক আমি কম্পিউটারে ইউএসবি চেক করব। তো এক চান্সে এই ফোনগুলো রানিং হয়ে যায়, বাট এই ফোনটির ক্ষেত্রে যেহেতু আমি প্রথমত পেয়েছিলাম একটু ব্যতিক্রম রিডিং পেয়েছিলাম এবং এলইডি ব্লিঙ্ক করছিল, এর মানে এই ফোনটির র্যামটি কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি প্রথমত র্যামটি জাস্ট এই র্যামটি চেঞ্জ করে আমি অন্য একটি র্যাম লাগিয়ে চেক করব যে ফোনটি অন হয় কিনা। যেহেতু ফোনটি আমি প্রথম খুলেছি, আমার কনফিডেন্স রয়েছে ফোনটি ঠিক হবে এবং কোনো ধরনের ড্যামেজ হয়নি, এটিও আমার নিজের কনফিডেন্স রয়েছে। তো যা হোক, যেটি বলছিলাম যে আপনারা একটি কাজ যখন করাবেন বা আপনার ফোনের যখন প্রবলেম হবে, তখন আপনি ছোটোখাটো প্রবলেমের জন্য আপনি যে কোনো জায়গাতে দেখাতে পারেন, বাট একটি ফোনের যখন মেজর কোনো প্রবলেম হবে, প্রসেসরের কাজ মানে একটি ফোনের টপ লেভেলের বা সর্বোচ্চ লেভেলের একটি কাজ, কারণ একটি ফোনের প্রসেসর কিন্তু মেন একটি অংশ। আর সেই কাজটি করতে গিয়ে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ফোনটি কিন্তু একেবারেই ডেড, একেবারেই খারাপ হয়ে যাবে। সেক্ষেত্রে মাদারবোর্ড চেঞ্জ ছাড়া কিন্তু ওয়ে নেই। আর যে কারণেই আপনাদের এই বিষয়গুলো আগেই বারবার আমি সতর্ক করতে থাকি, কারণ সতর্ক এই কারণে করি, আমার কাছে অনেকে অনেক পরবর্তীতে আমাকে অনেক রিকোয়েস্ট করেন, অনেক বিষয় বলেন। অনেকে আছেন এরকম যে আমার ভিডিও দীর্ঘদিন যাবৎ দেখছেন, এরপরেও তারা তার লোকাল শপে দেখিয়ে ফোনটি খারাপ হয়ে যাওয়ার পরে তখন আমাকে ফোন দেন। তখন নিজের কাছেও খারাপ লাগে যে এত সবাইকে সতর্ক করার পরেও কেন এই ফোনগুলো নিজেরা হাতে ধরে ডেট করছে। তো আলহামদুলিল্লাহ, দেখুন এই যে ফোন কিন্তু র্যাম চেঞ্জ করার পরে অন হয়ে গেল। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা আপনাদের অভিজ্ঞতা মতামত জানাতে পারেন, এবং যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান হোয়াটসঅ্যাপের নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।